hello guys, welcome to my channel Pola's Lifestyle. A very happy rainy morning to all of you. আজকে স্টার্ট হয়েছে সাডেন বৃষ্টি আর আমরা হয়ে গেছি ঘর থেকে বার টুয়ার্ডস ভাসাই ফোর্ট। তো চলো দেখতে থাকি আজকের ব্লগটা। See the view. আহা কি দুর্দান্ত লাগছে, দেখো চারদিকটা মোস্ট হ্যাপেনিং লাগছে, একদম ফ্যান্টাস্টিক লাগছে। লা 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 লা। This is Maharashtra. মনসুনে ঠিক এতটাই সুন্দর হয়ে যায় আমাদের মহারাষ্ট্র, মুম্বাই। বিউটিফুল লাগছে, দেখো। আহা, লাভলি লাভলি, মাইন্ড ব্লোয়িং। সো চলতে থাকি আমরা, চলো। ফুর্তি হচ্ছে কিন্তু আমার মন একদম টকবক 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 করছে পুরো বৃষ্টিতে, দারুণ লাগছে। এনজয়িং সুপার ফুলনেস একদম। জায়গাটাতে একটা আলাদাই ফ্লেভার আছে, এখানে না ফিশারম্যান অনেক আছে আর কনভার্টেড ক্রিশ্চান প্রচুর আছে। আর সেই সমুদ্রের একটা স্মেল, হাওয়াতে ওরকম একটা ভাব, পুরোটাই মানে ব্যাপারটাই একটা ওইরকম একটা ব্যাপার। দিস ইজ ভাসাই ওয়েস্ট। গাইজ এই দিকটা একদম ড্রাই ছিল, এখন আবার একটু একটু স্টার্ট হয়েছে বৃষ্টি। পারফেক্ট আলো ছায়া ফিলিং আসছে পুরো। এই রোদ, এই বৃষ্টি, পুরো জার্নিটা কিন্তু এইভাবেই কাটলো আমাদের। আমরা মোটামুটি অলমোস্ট রিচ। এই যে রাস্তাটা, এই যে রাইট সাইডের রাস্তা, এটার মধ্যে দিয়ে ঢুকলেই বলছে ভাসাই ফোর্ট। দুর্দান্ত জায়গা। এখানে মনে হচ্ছে বৃষ্টিটা হয়ে গেছে আগে। আহা, এখান দিয়ে যেতে হবে আমাদের। সো গাইজ, আমরা এখন ফোর্টের কাছেই আছি। এইখানে আমরা আমাদের কারটাকে রাখলাম, তাই সরো রেখে এবার আমরা যাব, হাঁটবো, হেঁটে হেঁটে ফোর্টে পৌঁছবো। এই আমরা যাচ্ছি এই রাস্তাটার ওখানে। কারটা না এখান থেকে নিয়ে এসে এইখানে রাখলেও পারতে, দেখো। ওয়াও, লাভলি। ঘরের কাছেই এত সুন্দর একটা জায়গা, জানতাম না কিন্তু। এখান দিয়ে ঢুকতে হবে। এই চলে এলাম আমরা, এখন ভেতরে ঢুকছি।
কি অপূর্ব লাগছে দেখো, জাস্ট মাইন্ড ব্লোয়িং, পুরো কিছু বলার নেই। আহা, অ্যানাদার লেভেল। কি আছে ভগবান জানে এর মধ্যে। গায় এগিয়ে একটুখানি দেখি। সো এই হচ্ছে ব্যাপারটা। বাহ, ফ্যান্টাস্টিক কিন্তু গাইস, দারুণ লাগছে, ফ্যান্টাস্টিক লাগছে। চলো দেখতে থাকি, ডিসকভার করতে থাকি। এই আমরা ঢুকছি ফোর্টের মধ্যে এখন। পুরো দুর্দান্ত একটা ফিলিং আসছে। আমি কিন্তু এই প্রথম এরকম একটা জায়গায় আসলাম। বিচ, পাহাড় এসব জায়গায় গিয়েছি অনেকবার, কিন্তু এইরকম জায়গায় আমার আসা হয়নি। সো এই যে ভাসাই ফোর্টটা, এটা ইন্দো পর্তুগিজ যে সময়টা, ওই সময়ে তৈরি হয়েছে 1184। তো দারুণ এনজয় করলাম বন্ধুরা। আমাদের প্ল্যানটা অ্যাকচুয়ালি খুব সুন্দরভাবে, মানে একদম হঠাৎ হয়েছে, কিন্তু খুব সাকসেসফুল হয়েছে। একে তো হঠাৎ মানে বৃষ্টিটা আসাতে যে একটা প্রচণ্ড গরম ছিল, সেটা তো একটুখানি বেশ কমেই গিয়েছে। একটা দারুণ সুন্দর একটা গ্রিনি একটা এফেক্ট পেয়ে গিয়েছি আমরা। আর উপরসে এইখানে আসার পর যে বৃষ্টি, তাও নয়, এখানটা কিন্তু শুকনো, সুতরাং এখানকার ভেতরটা যে সেই প্যাচ প্যাচে হবে তাও না। সব মিলিয়ে কিন্তু আমাদের এই যে হঠাৎ এই প্ল্যানটা, এটা কিন্তু চূড়ান্ত সাকসেসফুল হলো। আর ফরচুনেটলি কখনো লাইট, কখনো শ্যাডো, কখনো বৃষ্টি, কখনো রোদ, সব মতলব কম্বিনেশনের জন্য আমাদের এই জায়গাটাও আমরা সুন্দরভাবে দেখতে পেলাম। আর ওয়েদারটাও ফ্যান্টাস্টিক। তো দারুণ লাগলো কিন্তু আজকে সকালটা জাস্ট জমে গেল। তো জাস্ট একবার একটুখানি দেখে নিই এটার ভেতরটাই কি আছে। ধ্বংসস্তূপের মতো অবস্থা, বাট স্টিল স্মৃতি। আর জানি না কাউকে কোনো হ্যাম্পার করছি কিনা, কোনো পশু পাখি, জীবজন্তু, সাপ, খোপ, ডোন্ট ইভেন নো দ্যাট। সো জাস্ট একটুখানি কেয়ারফুলি এক্সপ্লোর করার চেষ্টা করছি। এদিকটা একদম ঘন জঙ্গল, গিয়ে লাভ নেই। এই দিকটাতে যথারীতি সেই গেটগুলো ছোট ছোট। I disturbed a couple. So sorry for that. তো বন্ধুরা, আজকে আমাদের ট্যুর মোটামুটি শেষ। ছোট্টর মধ্যে হার্ডলি বোধহয় 1-1.5 ঘন্টার ট্যুর হবে এটা, কিন্তু আমাদের খুব ভাল লাগলো। এবারে আমরা একটু এদিক ওদিক ঘুরতে ঘুরতে ব্যাক টু দ্য প্যাভিলিয়ন। সো যদি ভাল লাগে, সাবস্ক্রাইব মাই চ্যানেল, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার and be with me. So bye bye ফোর্ট, আবার আসবো কোনো এক সময়। এখন আমরা যাব হচ্ছে ভাসাই বিচে, যাচ্ছি টুয়ার্ডস
ভাসাই বিচ। আমরা এখন এসে গেছি ভাসাই বিচে। যা এক্সপেক্টেড, ব্ল্যাক স্যান্ড। চলো দেখা যাক। আকাশটা কত নীল, সমুদ্রটা এত দূরে না যেখান থেকে কিছু বোঝাই যাচ্ছে না। ক্লোজ আপ একটু নিয়ে দেখি, ওই দূরে সমুদ্রটা। ভাটার টাইম চলছে হয়তো। মোটামুটি এই হচ্ছে জায়গাটা, এমন কিছু আহামরি নয়, ঠিক আছে। সাডেন আউটিং। গরম চাই কি পিয়ালি হো, চিয়ার্স। বিচটা এমন কিছু আহামরি নয়, কালো স্যান্ড। বর্ষাতে আর একটু ভালো, বৃষ্টির সময় একটু বেশি ভালো, তো জানাই কথা। মহারাষ্ট্রে ওটাই তো অ্যাসেট, বৃষ্টিটা। অ্যাকচুয়ালি বিচের আর একটু ভেতরে যাওয়া যেত, তাহলে সমুদ্রটা একদম ক্লিয়ার আসতো। কিন্তু সত্যি কথা বলতে এখন বেশ মানে রোদ উঠে গেছে, গরম লাগছে ভীষণ বাচ্চাদেরও। আর ওই তার সামনে যে ব্ল্যাক স্যান্ডটা দেখলাম, ঠিক এই মুহূর্তে না আর ইচ্ছে করলো না, মানে প্রচণ্ড রোদের তাপ। আর বেশ খানিকটা গেলে ওই ব্ল্যাক স্যান্ডের ওপর দিয়ে তারপরে ওই সমুদ্রটা মানে প্রপার আর কি ভিউটা আসতো। তো এই মুহূর্তে আর আসলাম না, সাম আদার টাইম আসবো তো বটে।